আফ্রিকার বিস্তীর্ণ সাভানায় আজ শুরু হতে চলেছে এক অবিশ্বাস্য লড়াই। একদিকে রয়েছে নিঃশব্দ, দ্রুতগতির এবং ভয়ঙ্কর এক চিতাবাঘ, অন্যদিকে দেখতে সাধারণ হলেও অসাধারণ সাহসী দুটো ওয়্যারথক। প্রশ্ন হলো, শক্তিশালী শিকারী কি সহজেই জিতে যাবে, নাকি পরিবারের ঐক্য বদলে দেবে পুরো গল্প? চলুন প্রকৃতির এই রোমাঞ্চকর সংঘর্ষের সাক্ষী হই। চিতাবাঘ পৃথিবীর সবচেয়ে দক্ষ একাকী শিকারীদের মধ্যে অন্যতম। তার শরীরের প্রতিটি পেশি তৈরি হয়েছে নিখুঁত আক্রমণের জন্য। নিঃশব্দে এগিয়ে যাওয়া, মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়া এবং শক্তিশালী চোয়ালে শিকারকে কাবু করা, এটাই তার কৌশল। আজও সে একই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে আসে। তার লক্ষ্য দুটি ওয়্যারথক। দূর থেকে ওয়্যারথকগুলো হয়তো সহজ শিকার বলেই মনে হয়, কিন্তু চিতাবাঘ জানে না আজকের শিকার অন্য দিনের মতো নয়। ওয়্যারথককে অনেকেই শুধু বুনো শূকর মনে করেন, কিন্তু বাস্তবে তারা অত্যন্ত বুদ্ধিমান ও সতর্ক প্রাণী। তাদের মুখের বড় ও ধারালো দাঁত শুধু দেখানোর জন্য নয়, বিপদের সময় এগুলি হয়ে ওঠে ভয়ঙ্কর অস্ত্র। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা একে অপরকে কখনো সহজে ছেড়ে যায় না। একটি বিপদে পড়লে অন্যটি এগিয়ে আসে। এই পারিবারিক বন্ধনই তাদের সবচেয়ে বড় শক্তি। চিতাবাঘ হঠাৎ আক্রমণ চালায়। প্রথম কয়েক সেকেন্ড মনে হয় শিকারী হয়তো সফল হয়ে যাবে, কিন্তু ঠিক তখনই দ্বিতীয় ওয়্যারথক সামনে এসে দাঁড়ায়। সে পালিয়ে যায় না, বরং তার ধারালো দাঁত সামনে রেখে চিতাবাঘকে প্রতিরোধ করতে শুরু করে। এক মুহূর্তে পুরো পরিস্থিতি বদলে যায়। একা চিতাবাঘ এখন দুই প্রতিপক্ষের মুখোমুখি। এখন আর শুধু শক্তির লড়াই নয়, এটি সাহস, ঐক্য এবং আত্মরক্ষার লড়াই। ওয়্যারথক শুধু সাহসী নয়, প্রয়োজনে তারা ঘন্টায় প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। বিপদ বুঝলে দ্রুত নিরাপদ গর্তে আশ্রয় নেয়। তারা সাধারণত মাথা আগে নয়, পেছন দিক দিয়ে গর্তে ঢোকে। এর ফলে বিপদ এলে সামনের ধারালো দাঁত দিয়ে সহজেই আত্মরক্ষা করতে পারে। প্রকৃতির প্রতিটি অভিযোজন তাদের বেঁচে থাকার সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে। শেষ পর্যন্ত চিতাবাঘ বুঝতে পারে আজকের শিকার তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। একটি ভুল আঘাত তার নিজের জীবনকেও বিপদে ফেলতে পারে। তাই সে ধীরে ধীরে পিছু হটে। এই ঘটনাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রকৃতিতে শুধু শক্তিশালী হলেই জয় নিশ্চিত হয় না। ঐক্য, সাহস, সতর্কতা এবং একে অপরের প্রতি আস্থা,